ক্যাম্পিং যদি পারছো তালবাল আছে যে জোন নাই। হ্যাঁ তালা আছে, একটু হোল্ড করে দেবো। সবগুলো ক্যাম্পার। গাড়িটা নিয়ে পারবো, সমস্যা নাই। স্মোক করে তুমি গাড়িতে বসে পারবা, সুন্দর করে দাম কর। না ওদের নামের এখান থেকে যাওয়া যাবে না, যাই হোক ওদের নামের যাওয়া যাবে না। দেখ নিচতলায় দেখ, পুরা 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 তিনতলা Watch স্মোকিং, out! পুরা তিনতলা, ঠিক আছে ঠিক আছে। পুরা তিন পুরা তিনতলা গুলো হয়ে গেছে দেখ। আইতেছে মেবি। না বাইরে আছে বাইরে আছে, নেট করবে লিয়া। খালি একজন নক করবি আর সব কম করে গেলাম। মায়া তুমি রিক্সে যাও না। হ্যাঁ রাত দিছি। গাড়ি নিচে। আমি এই যে একটা আমার নক পাশে, করছি, আমার পাশে এই থার্ড পার্টি ভিতরে ঝামেলা ঢুকছে, করছে। ভিতরে ঢুকছে। ইস, মাঝখান ওকে দিয়ে ওকে, আমার দিল আরেকটা শালা, ভিতরে আছে, আরেকটা আরো আছে, আরেকটা Form up on আছে। me! ধরো আমাকে আগে, মায় ধরো। ওই পাশে এসে একদম শালার মধ্যে আমারই ফার্স্ট দেখলো এড কোন লাইনের নম্বর টাইম দিল পেলাম। শালার মধ্যে। আমাকে আবার ধরো, তুমি হিল মেরে আমাকে আবার ধরো। ফাউল মারা ক্যাম্পার, ফাউল মার্কা শালা। ওরা তো আসতো না, আমরা রাজ দিলে মরতাম, ওরা বেরিয়েছে আমরা মারতে, আমরা হ্যাঁ, মারতে পারছি। শর্ট ফার্স্ট এড। হ্যাঁ আমার করোনা ভাইরাস আছে, ধরিস না আমাকে। না তোমার ড্রয়িং নেই, এটা আমি অন্য ড্রগ মারছি। ওটা আমারটা। না ওটা তোমার না, নাম্বার 2 লেখা উঠতো তো। ব্যারেল আসল না তোমার আছে, মেবি তোমার ব্যারেল আর M4। আরে আমার, হ্যাঁ। আচ্ছা হইব না। হ্যাঁ পড়ে গেছি, কিন্তু পড়ে গেছি হবে। হিলিং কর, দুইজনে হিলিং কর, দুইজনেই। আচ্ছা হিল করো, হোল্ড হোল্ড হোল্ড, ফার্স্ট এড আমার অনলি। এই যে সমস্যা নেই, হবে হবে, তোমার হবে। ডান পাশে যা, দিতে পারে বেশ। হ্যাঁ এদিকে যাও। আবার 48 সেকেন্ড অনলি কও, আগে না আরেকটা জোন স্টার্ট। ফুয়েল আছে না, বস ছাড়া যা। ফিউরের কিছু কই লেখা বলে ভাই জোনে যেতে পারলো। যা গাড়ি। ওকে আগে ফার্স্ট হিল। আর আমি না হিল করে আমি ওর মারতেছি, আমি কই আরে মারা আগে পরে হিল, আগে মারা পিট। জানি যে দুইজন, কারণ আমারে নক করলে তুমি খাই দিতে পারবে ততক্ষণে। আর হিল করতে গেলে তোমার নক ক্লিয়ার, নক ফিনিশ। এই জায়গা ওই যে अबे गाड़ी मत ठो कभी। 5 জন আছে।
এখানে থাকো, এখানে তো দেখতে পাবো। সামনে তো ওরা, সামনে ইউজ করা যায়। তাহলে একদম ডিরেক্ট ঘুষপা, চলো, নো প্রবলেম। না না 4x লাগবে না, 3x আছে। তোমার 3x লাগবো? বুস্টার মার একবার যা। বুস্টার ফুল। হ্যাঁ ওখানেই যাও। হুম। না না যেই করে ওরা ট্রিপল স্টোরিতে নেট আছে। দাও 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 দাও। হ্যাঁ তুমি একটা মারো, আমি একটা মারি। এ নিচে নামছে। ওরে আরো আছে, আরো আছে, আরো আছে। নক। উপরে রাজদে আ যাও আ যাও আ যাও। মায়ের সাথে সাথে চলো। লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান। ऊपर जेसे लास्ट राउंड। यार मैया तुमने मेरा चुरा के किल मेरा। केडी तुम्हारी बढ़ा ली तुमने। সাবধান। এই পাঁচটা দেখা, এই পাঁচটা থাকা মানে अगला नंबर 3 टॉपे जामु ভয় করতেছে টপে যদি যাই টপে অন দেখলাম। ওপেন প্লেস। ওরে ঘরের এক সাইডে জোন আছে হালার, কেমন টাটি ঘর। এক টিমের হলে মজা হবে। আর খেলা পারবো না রে মোবাইলে চার্জ টেস্ট। না এমনি 100 এই 120 এর দিকেও যাও। ওই যে দেখছি দেখছি। এটা বলে ফাটাও, স্ন্যাক করেছে দাও, গাছের গোড়া একটা স্ন্যাক করেছে। এটা বলে ফাটাও। ওরে তো দৌড়াতেছে, ওই গাছের গোড়া একটা স্ন্যাক আছে। হ্যাঁ ওই যে ওই অটো নাইস এই যে বডি খাইছে দিছান। লেটস গো। রাজদো বম মারতে যাচ্ছেন। হ্যাঁ আমার তিনটা আছে, তিনটা আমি পিক মারাম। ওই যে ভাই বাম দাইছে পরে বেলা আছে সামনে, পরে বেলা আছে। নাইস মায়া নিজে কিল চোট।